অক্টোবরে দেশের রাজধানীতে ক্রমশ বাড়ছে বায়ু দূষণের মাত্রা, কমছে বাতাসের গুণগত মান। নভেম্বর এবং ডিসেম্বরে কি হবে তা নিয়ে চিন্তায় দিল্লিবাসী। এই অবস্থায় বায়ু দূষণের মধ্যে শনিবারও দিল্লিতে যমুনা নদীতে দূষণের দৃশ্য ধরা পড়ে। শনিবার সকালে দেখা যায় যমুনার জল সাদা ফেনায় ঢেকে গিয়েছে। দিল্লির কালিন্দি কুঞ্জ এলাকায় দেখা যায় যমুনার জলে বিষাক্ত ফেনা ভেসে বেড়াচ্ছে। বিভিন্ন কারখানায় রাসায়নিক জলের সাথে মেশের কারণে এই ফেনা সৃষ্টি হচ্ছে বলে মনে করছে পরিবেশবিদরা। শুক্রবারের মতো শনিবার সকালেও রাজধানী দিল্লি ঘন ধোঁয়াশায় চাদরে ঢেকে যায়।